हेलो स्टूडेंट्स, वेलकम टू तोयबा ग्रुप ऑफ स्कूल्स। तो आज के क्लास में हमें जानबो गैसेर आचरण सम्बन्धे। तो जिनिसगुलो चैप्टर पढ़ब भालो करे डिटेल्स। तो गैसेर आचरण सम्बन्धे जानार जोन्नो आमादेर किछु विशेष विशेष किछु पार्टिकुलार जिनिस जानते हबे गैस सम्बन्धे। तादेर मध्ये प्रथमत हलो आयतन, तारपर चाप, तारपर आमादेर उष्णता। तो आयतन कि? आयतन बोलते कोनो वस्तु जे परिमाण जायगा दखल करे आछे सेटिके बोला आयतन। किन्तु आमरा गैसेर क्षेत्रे जोदि धरी ताहले गैसेर कोनो पार्टिकुलार आयतन थाके ना, कारण गैसेर अणुगुलि मध्ये कोनो रकम आकर्षण बल थाके ना एबं एदेर मध्ये गतिशक्ति बेशी। फले कि हय, गैसेर अणुगुलि सबसमय छोटाछुटि करे चारिदिके, एर फले एरा कोनो रकम जायगा दखल करे राखते पारे ना। सेई जोन्नो गैसेर कोनो पार्टिकुलार आयतन थाके ना। कोनो पात्रेर मध्ये जदि आमरा गैसेर अणुगुलिके आबद्ध राखी ताहले जे पात्रेर आयतन सेटाई हलो गैसेर आयतन हिसेबे धरा हय। ताहले आयतनेर एकक आमादेर जानते हबे। आयतनेर एकक आमादेर मीटार किऊब, सेंटिमिटार किऊब, अथवा आमरा जदि बोली तार लिटार, डेसिलिटार, किलोलिटार, एई समस्त द्वारा आमरा इंडिकेट करे थाकि। एरपरे नेक्स्ट आमादेर प्रेसार। प्रेशर की? प्रेशर बा चाप। कोनो एक पात्रे मध्ये जदि गैस अणुगुलो की आमरा आबद्ध करे रखी ताहले कि हय, से गैस अणुगुलि कि करे पात्रे देवाले आमादेर प्रेशर बल प्रयोग करे। ए बल प्रयोग करार फले एकक जदि एरियाते जे परिमाण बल प्रयोग करबे सेई बलके बला हय प्रेशर। ताहले एकक एरिया जदि आमरा धरि ए आर बल प्रयोग करछे एफ, टोटाल बल, ताहले प्रेशर इक्वल टू होबे कि एफ बाई ए। यूनिट एरियाते जे परिमाण फोर्स क्रिएट अप्लाई करबे सेटाके बला हय प्रेशर। तो प्रेशारेर यूनिट कि? प्रेशारेर यूनिटगुलो आमादेर मने राखते हबे। तो तोमरा अवश्य मने राखबे। तो देखे नेई प्रेशारेर यूनिटगुलि। प्रेशारेर यूनिटेर मध्ये प्रथमे रयेछे एटमोस्फियरिक प्रेशार, एटाके बला हय एटमोस्फियरिक प्रेशार बा एटीएम, जेटाके बला हय वायुमंडलीय चाप। एछाड़ाओ रयेछे पास्कल। आमरा जदि एखान थेके एसआई यूनिट नेई ताहले फोर्सर न्यूटन पर मीटर स्क्वायर, न्यूटन पर मीटर स्क्वायर, ये कि बला है पास्कल। एरपर आज डाइन पर सेंटीमीटर स्क्वायर, एटीओ प्रेशर यूनिट। एछाड़ा रही बार, मिलीबार। तो ये समस्त यूनिटगुली आमादेर समस्त किछु प्रेशर यूनिट। तो एगुलो तोमादेर भालोभाबे मने राखते हबे। तो मने राखबे। एरपर नेक्स्ट टेम्पारेचार। टेम्पारेचारके आमरा डिग्री दिए इंडिकेट करे थाकि। ताहले टेम्पारेचार कि? टेम्पारेचार हलो तापेर प्रभाव। कोनो वस्तुके जदि आमरा ताप दिई, ताप दिते दिते देखबे तार टेम्पारेचार धीरे धीरे इनक्रीज हय। टेम्पारेचार एकटा इंडिकेटर, एटाके मापा हार जन्य यूज करा हय थाके। बाट ताप शक्ति। तो ताप आर टेम्पारेचार दुटो आलादा जिनिस। तो टेम्पारेचारके आमरा तीनटे स्केल आछे आमादेर, एकटा हलो सेंटिग्रेड, फारेनहाइट एबं केलविन। तो ফারেনহাইটটা আমাদের এখানে বেশি প্রয়োজন না, সেন্টিগ্রেড এবং কেলভিনটাই বেশি প্রয়োজন। তাহলে সেন্টিগ্রেড টেম্পারেচার আমরা সি দিয়ে ইন্ডিকেট করি এবং কেলভিনকে কে দিয়ে। এগুলোর মধ্যে রিলেশন আছে, সেগুলো আমরা পরে জানব। এটা তোমাদের মনে রাখতে হবে, আমরা কোনো পাত্রে যদি কিছু বলবেন গ্যাস নিলাম, গ্যাস নেওয়ার পর এই পাত্রের টেম্পারেচার যদি আমরা ধীরে ধীরে বাড়াই, টেম্পারেচার ধীরে ধীরে যদি বাড়াই, তো টেম্পারেচার বাড়লে গ্যাসের যে অণুগুলি রয়েছে এদের গতিশক্তি ধীরে ধীরে বাড়তে শুরু করে। গতিশক্তি যত বাড়বে সমস্ত গ্যাসগুলো কি করবে? চাপ বেশি প্রয়োগ করবে। তার মানে গতিশক্তি যদি বাড়ে তার মানে বেশি পরিমাণে ওরা ধাক্কা মারবে দেওয়ালে। বেশি পরিমাণে ধাক্কা মারবে মানে কি? চাপ বৃদ্ধি পাবে। তাহলে টেম্পারেচার যদি ইনক্রিজ হয় তাহলে সেই গ্যাসের কি? চাপ বৃদ্ধি পাবে। চাপ যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? সেটির ভলিউম অর্থাৎ আয়তন বৃদ্ধি পাওয়ার চেষ্টা করবে। যদি এটি ফাঁকা করে দিই তাহলে সেগুলো কি হবে? বাইরে বেরিয়ে আসবে। তো টেম্পারেচারের সঙ্গে চাপ এবং ভলিউমের সমানুপাতিক সম্পর্ক। তো গ্যাসের সমস্ত আচরণগুলি আমাদের ভালো করে জানতে আমাদের কিছু ইম্পর্টেন্ট সূত্র রয়েছে আমাদের বইয়ে। তো সূত্রগুলো আমাদের সমস্ত কিছু ভালো করে ডিটেলসে জানতে হবে। সূত্রগুলির মধ্যে প্রধানত রয়েছে বয়েলসের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র এবং গে লুসাকের সূত্র। তা আমরা এক এক করে সমস্ত কিছু ডিটেলসে পড়ব। তো প্রথমে রয়েছে বয়েলের সূত্র।
বয়লের সূত্রে কি বলেছে প্রথমে আমাদের সেটা জানতে হবে। তো বয়লের সূত্রে প্রথমে বলা হয়েছে স্থির উষ্ণতায় অর্থাৎ অপরিবর্তিত উষ্ণতায়, উষ্ণতা যদি স্থির থাকে কোনো রকম চেঞ্জ না হয় এবং নির্দিষ্ট পরিমাণ গ্যাসের, এখানে নির্দিষ্ট পরিমাণ বলতে গ্যাসের যে ওজন বা ভর সেটাকে বোঝানো হচ্ছে, তাহলে নির্দিষ্ট পরিমাণ গ্যাসের প্রথম থেকে শুরু করি, তাহলে নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের যে আয়তন সেই আয়তনটা কি গ্যাসের উপর যে চাপ প্রয়োগ করা হচ্ছে তার সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে আমরা এখানে কী কী পেলাম, প্রথমে বলা হয়েছে আমাদের উষ্ণতা টি স্থির, ভর মানে নির্দিষ্ট পরিমাণ, ভর মানে মাস, এই দুটো স্থির। এরপরে বলা হয়েছে স্থির উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, চাপের সঙ্গে, তাহলে চাপ পি এর সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, পি ব্যস্তানুপাত ওয়ান বাই ভি। এখানে এই সম্পর্কটা বোঝানো হয়েছে পি যদি বৃদ্ধি পায় অর্থাৎ চাপ যদি বৃদ্ধি পায় তাহলে ভলিউম কমে যাবে, আর চাপ কমলে ভলিউম বৃদ্ধি পাবে, তার মানে একটা বাড়লে আরেকটা কমবে, এটিকে বলে ব্যস্তানুপাত সম্পর্ক। আর যদি সমানুপাত সম্পর্ক তোমরা জানো যেখানে দুটি রাশি পরপর বাড়বে সেখানে সেটিকে বলে সমানুপাত, আর এটিকে বলে ব্যস্তানুপাত যেখানে দুটি রাশি বিপরীত ডাইরেকশনে যাবে, একটি বাড়লে আরেকটি কম। তো এটি হলো আমাদের বয়লের সূত্র। এখানে দুটো এই বলা হয়েছে টি অ্যান্ড এম, এই দুটো জিনিস স্থির, সেই জন্য এই দুটোকে বলা হয় ধ্রুবক। এটা কি বলা হয়, ধ্রুবক। তো তোমাদের এখানে কোশ্চিন আছে যে বয়লের সূত্রে ধ্রুবক কী কী, তাহলে টি এবং এম, টি মানে এখানে উষ্ণতা এবং এম মানে ভর, এই দুটো বয়লের সূত্রে আমাদের ধ্রুবক। এবং এর সূত্রটি কী পেলাম, পি ব্যস্তানুপাত ওয়ান বাই ভি, পি ব্যস্তানুপাত ওয়ান বাই ভি। তো এটাকে যদি আমরা সরলীকরণ করি তাহলে তোমরা ভেদের যে নিয়ম অনুযায়ী সেখানে কে ধরতে হয়, তাহলে পি সমান সমান কে ইন্টু ওয়ান বাই ভি, অর্থাৎ ভি যদি এদিকে নিয়ে আসি তাহলে পি ভি ইকুয়াল টু কে। এটা হলো আমাদের রাশিমালা, পি ভি ইকুয়াল টু কে, অর্থাৎ যে কোনো গ্যাসের টেম্পারেচার এবং ভর যদি স্থির থাকে তাহলে প্রেশার এবং ভলিউম এই দুটোর গুণফল সবসময় কনস্ট্যান্ট থাকে, প্রেশার এবং ভলিউম এই দুটোর গুণফল সবসময় কনস্ট্যান্ট থাকবে। তাহলে এটাকে যদি আমরা পি ওয়ান ভি ওয়ান ইকুয়াল টু পি টু ভি টু ইকুয়াল টু পি থ্রি ভি থ্রি, এগুলো যদি আলাদা আলাদা চেঞ্জ করি, প্রেশার চেঞ্জ করি তাহলে ভলিউমও চেঞ্জ হবে, বাট তাদের গুণফলটা সবসময় কি কনস্ট্যান্ট থাকবে, অর্থাৎ সবসময় সেম থাকবে। কখন, যখন আমাদের টেম্পারেচার এবং মাস বা ভর স্থির থাকবে, এটিকে বলা হয় বয়লের সূত্র। এরপরে আমরা এই বয়লের সূত্র পেলাম পি ভি ইকুয়াল টু কে। এই সূত্রটাকে যদি আমরা গ্রাফে রিপ্রেজেন্ট করি, তো গ্রাফ তোমরা অবশ্যই জানো, গ্রাফে যদি রিপ্রেজেন্ট করি তাহলে কি পাবো, যদি আমরা এই একটা আমাদের গ্রাফ এক্স ওয়াই, এখানে যদি আমরা পি এদিকে ভি নেই তাহলে আমরা যে গ্রাফ পাবো এই গ্রাফটা আমরা এরকম টাইপের একটা গ্রাফ পাবো। এখানে যদি দেখি এই পয়েন্টে, এই পয়েন্টে প্রেশার কি কম বাট ভলিউম বেশি, এরপর এই পয়েন্টে আসলাম প্রেশার বাড়ছে এবং ভলিউম কমছে, এই পয়েন্টে আসলে দেখবো প্রেশার সবচেয়ে বেশি এবং ভলিউম কম, তার মানে কি একটা বাড়লে আরেকটি কমছে। এই যে গঠন, এই লেখচিত্রের যে গঠন এটিকে বলা হয় সমপরাবৃত্তাকার বা রেক্টেঙ্গুলার হাইপারবোলা। তো তোমরা এটি মনে রাখবে কারণ এটি আসে অনেক সময়। এছাড়া আরও লেখচিত্র যদি আমরা ড্র করি, পি ভি ভার্সেস পি অথবা ভি, পি নিতেও পারি ভি নিতেও পারি, আলাদা আলাদা যদি নেই, একদিকে পি ভি আমরা ইনপুট করলাম, তাহলে এটা আমরা এক্স অ্যান্ড এটা ওয়াই। এখানে যদি আমরা গ্রাফ ড্র করি তাহলে আমরা এই সরলরেখা বরাবর একটা গ্রাফ পাবো যেটি আমাদের এক্স অক্ষের সঙ্গে সমান্তরাল হবে। কারণ কি, কারণ পি ভি আমার সবসময় কনস্ট্যান্ট, আমার পি এর ভ্যালু বা ভি এর ভ্যালু ইচ্ছা মতো যা ইচ্ছা তাই হোক, বাট আমার পি ভি যে মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর বা মাল্টিপ্লিকেশন যে রেজাল্ট সেটা সবসময় কি কনস্ট্যান্ট, এই জন্য এটা সবসময় এক্স অক্ষের সমান্তরাল হবে। এখানে টেম্পারেচার উপর ডিপেন্ড করে, এখানে যদি টি ওয়ান যদি এটা হয় তাহলে টি ওয়ান টেম্পারেচারে এটা হবে, টি টু টেম্পারেচারে এটা হবে, টি থ্রি টেম্পারেচারে এইভাবে
সবগুলো পরস্পর সমান্তরাল থাকে। এরপর আমরা এই বয়েলসের সূত্র থেকে দুটো বাস্তব এক্সাম্পল নিয়ে আমরা জিনিসটা ভালো করে আরো বুঝব। প্রথমত আমাদের একটা বেলুন আছে, বেলুনে যদি আমরা বাতাস ভরি, আমাদের বেলুনে যদি আমরা বাতাস ভরি, তাহলে বাতাস ভরলে কি ভিতরে বেলুনটার আয়তন ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং ভিতরে বাতাসের চাপও বৃদ্ধি পাচ্ছে, চাপ বৃদ্ধি পাচ্ছে ফলে আয়তনও বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে সম্পর্কটা কি হচ্ছে, চাপ বৃদ্ধি পাচ্ছে এবং আয়তন দুটো বৃদ্ধি পাচ্ছে, তাহলে পিও বৃদ্ধি পাচ্ছে ভিও বৃদ্ধি পাচ্ছে। বাট বয়েলের সূত্রে বলা হয়েছে পি বৃদ্ধি পেলে ভি কমবে, বাট এখানে তো দুটো বৃদ্ধি পাচ্ছে বেলুন ফোলানোর সময়, তাহলেই এটা কি বয়েলের সূত্র মেনে চলছে না? এটা একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের পরীক্ষা অনেক সময় আসে। তো এটা রেজাল্ট কী, এটা কারণ কী? এটা কারণ এটি যে আমরা যখন বাতাস দিচ্ছি, আমার প্রথমে বয়েলের সূত্রে বলা হয়েছে আমাদের টি এবং এম স্থির থাকতে হবে, টি এবং এম কি করতে হবে স্থির থাকতে হবে, টেম্পারেচার এবং ভর স্থির থাকতে হবে, তাহলে এই সূত্রটা প্রযোজ্য হবে বয়েলের সূত্র। বাট এখানে যখন আমরা বাতাস দিচ্ছি তখন এম স্থির থাকছে না, এম মানে ভর, বাতাস নতুন নতুন বাতাস ঢুকছে ভিতরে, তার মানে কি ভিতরের যে গ্যাসের পরিমাণ অর্থাৎ গ্যাসের যে ওজন সেটা বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি এম আমার স্থির থাকছে না, এম স্থির থাকছে না বলে এই কন্ডিশনটা হচ্ছে। ঠিক আছে, তাহলে তোমাদের অ্যান্সার এভাবে লিখবে যে বেলুনে যখন আমরা ফোলাই তখন বেলুনের ক্ষেত্রে ভর স্থির থাকে না, কারণ ওইখানে আমরা বাতাস দেওয়ার সময় নতুন ভর ওখানে ইনক্লুড করি বা অ্যাড করি যোগ করি, ফলে কি হয় বেলুনের মধ্যে এই বয়েলের সূত্রটা প্রযোজ্য হয় না। ঠিক আছে, এখান থেকে আরও একটা বাস্তব উদাহরণ সম্বন্ধে আরেকটু কোশ্চিন আসে, সেটি হলো এটা জল, জলস্তর, জলের নিচের দিকে যদি কোনো বুদবুদ সৃষ্টি হয়, জলের নিচের দিকে কোনো একটা বুদবুদ সৃষ্টি হয়েছে, বুদবুদ মানে কোনো বাতাস ওখানে কোনোভাবে আটকা পড়ে গেছে, সে বুদবুদটা কি হয় উপরে উঠবে, কারণ বাতাস আছে তো, বাতাস হালকা, বাতাস কি হবে উপরে উঠতে চেষ্টা করবে, তাহলে এটি যখন উপরের দিকে উঠবে তখন কি হয় বুদবুদের আকারটা বৃদ্ধি পায়, বুদবুদ যত উপরের দিকে উঠবে বুদবুদের আকারটা তত বৃদ্ধি পাবে, কেন? তো এটার এই কোশ্চেনটা তোমাদের আসে পরীক্ষায়, তো তোমরা এটা ভালো করে পড়বে। তো এটার কারণ কি, কারণ আমাদের বয়েলের সূত্র দিয়ে আমরা দেখব, আমাদের বয়েলের সূত্রে বলা হয়েছে পি ভি ইকুয়াল টু কনস্ট্যান্ট, পি ভি ইকুয়াল টু কনস্ট্যান্ট, অর্থাৎ এখানে যদি বুদবুদ বা বাবেলটা থাকে তাহলে এখানে যা উচ্চতা এবং বাবেলটা যদি এখানে থাকে তাহলে এখানে যা উচ্চতা এই দুটো উচ্চতার মধ্যে পার্থক্য রয়েছে, এই নিচের উচ্চতা কি সবচেয়ে বেশি, উচ্চতা বেশি থাকার ফলে জলস্তরের চাপটা এখানে বেশি হয়, চাপ এখানে বেশি হওয়ার ফলে কি চাপ যদি বেশি হয় তাহলে ভি কি অটোমেটিক কম হবে, চাপ যদি বৃদ্ধি পায় তাহলে ভি কি হবে কমে যাবে। এরপরে বুদবুদটা যদি উপরে ওঠে, উপরে উঠতে উঠতে কি হচ্ছে এর ডিস্টেন্সটা কমছে, অর্থাৎ বুদবুদের উপর জলে যে স্তর তার ডিস্টেন্স কমছে, হাইট কমছে, মানে কি তার উপরে চাপ ধীরে ধীরে কমতে শুরু করে, চাপ যদি কমে, চাপ যদি ধীরে ধীরে কমে তাহলে কি হবে ভলিউম ধীরে ধীরে বাড়বে, ভলিউম ধীরে ধীরে বাড়বে, সেই জন্যই বুদবুদ নিচ থেকে যত উপরের দিকে উঠবে তার ভলিউম তত বৃদ্ধি পায়, অর্থাৎ বুদবুদের আকার বৃদ্ধি পায়। ঠিক আছে, এখন আমরা দেখব চালচে সূত্র, আমরা অলরেডি বয়েলের সূত্র পড়ে এসেছি, তো চালচে সূত্রটাতে এবার জানবো প্রথমে চালচে সূত্রে বলেছে কি, এখানে বলেছে প্রথমে যে অপরিবর্তিত চাপ, তার মানে কি এখানে চাপ স্থির থাকছে, বয়েলের সূত্রে আমাদের স্থির ছিল টি মানে উষ্ণতা, আর চালচে সূত্রে স্থির থাকছে আমাদের পি অর্থাৎ চাপ, তাহলে এখানে বলা হয়েছে যে অপরিবর্তিত চাপে মানে পি আমার স্থির, নির্দিষ্ট ভরের বা নির্দিষ্ট পরিমাণ গ্যাস মানে এখানে এম স্থির, পি এবং এম স্থির, তাহলে অপরিবর্তিত চাপে নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন প্রতি এক ডিগ্রি বৃদ্ধি বা হ্রাসের জন্য,
জিরো ডিগ্রি উষ্ণতায় ওই গ্যাসের যে আয়তন ছিল তার 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। এটি একটু কঠিন আছে, তোমরা এটা মুখস্থ করে নিবে বই থেকে এবং এটাকে আমরা বোঝার চেষ্টা করব ভেঙে ভেঙে। তাহলে এখানে বলা হয়েছে যে এই দুটো পি এবং এম, চাপ এবং ভর, এই দুটো কি স্থির, মানে এরা ধ্রুবক, এরা হলো ধ্রুবক। এরপরে এখানে বলা হয়েছে যে গ্যাসের আয়তন 1 ডিগ্রি বৃদ্ধি বা হ্রাসের জন্য, প্রতি 1 ডিগ্রি বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই গ্যাসের 0 ডিগ্রি উষ্ণতায়। তাহলে ধরি কোনো একটা গ্যাস আছে, এই পাত্রে কিছু গ্যাস রয়েছে, এই গ্যাসের 0 ডিগ্রি উষ্ণতায়, 0 ডিগ্রি এটা আমি ধরলাম 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন ছিল আমাদের ভি জিরো। এবার 1 ডিগ্রি বৃদ্ধি পেলো, তাহলে 0 ডিগ্রির পর যদিও 1 ডিগ্রি সেন্টিগ্রেড যদি আমরা নেই তাহলে হয়ে যাবে এটি কি ভি1, 1 ডিগ্রির জন্য ভি1। এখানে বলেছে যে ভি1-এর পরিমাণটা কত, ভি1-এর পরিমাণটা হবে 0 ডিগ্রি উষ্ণতায় ওই গ্যাসের যে আয়তন ছিল তার 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে। তার মানে কি ভি0 ছিল 0 ডিগ্রি উষ্ণতায় প্লাস বৃদ্ধি পাবে, মানে প্লাস ভি0-র 1/273 অংশ, ভি0-র 1/273 অংশ, ঠিক আছে। তা আমাদের চালচে সূত্রে এটি বলা আছে। এবার যদি আমরা বলি 2 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কত হবে, তাহলে এটা ভি2। এখানেও সেটি বলা হয়েছে যে ভি2 এর মান হবে 0 ডিগ্রি উষ্ণতায় যে পরিমাণ ভলিউম ছিল বা আয়তন ছিল, তাহলে 0 ডিগ্রি উষ্ণতায় ছিল ভি0 প্লাস তার 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে। বৃদ্ধি মানে এখানে প্লাস, হ্রাস পেলে এখানে মাইনাস হবে। তাহলে এখানে ভি0, তাহলে উষ্ণতা কত 2 ডিগ্রি হলো, তাহলে 2 × 1/273, তাহলে এইভাবে বাড়তে বাড়তে যদি আমরা এটা 3 ডিগ্রি ধরি, তাহলে 3 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ভলিউম কী হবে ভিটি, তাহলে ভিটির ভ্যালু কী হবে, ভিটির ভ্যালু হবে ভি0 অর্থাৎ 0 ডিগ্রি উষ্ণতায় গ্যাসের যে আয়তন তার সঙ্গে ভি0 × টি টেম্পারেচার আসে, তাহলে T/273, তাহলে এটা হবে আমাদের ভিটি অর্থাৎ 3 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে উষ্ণতায় গ্যাসের আয়তন। এটাই হলো আমাদের চার্লসের সূত্রের মেন থিওরি, ঠিক আছে। তাহলে চার্লসের সূত্র থেকে আমরা কি পেলাম, এই থিওরিটি পেলাম, তার মানে এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে ভি0 কমন আসবে, তাহলে থাকছে আমাদের এখানে এটি, তাহলে VT = VO × 1 + T/273। তাহলে আমরা চার্লসের সূত্রে কী কী ধ্রুবক পেলাম, পি এবং এম এই দুটি হলো চার্লসের সূত্রে ধ্রুবক, মানে প্রেশার বা চাপ অথবা এবং ভর, চাপ এবং ভর এই দুটি হলো চার্লসের সূত্রে ধ্রুবক। এবং সূত্রটার গাণিতিক রূপ কী পেলাম, VT = এই যে এটা পেলাম এটা হলো আমাদের সূত্রের গাণিতিক রূপ। এখান থেকে আমরা আরও কিছু ডিটেলসে জানবো। তাহলে আমি বলেছিলাম যে আমার যদি উষ্ণতা বৃদ্ধি পায় তাহলে এর প্লাস হবে আর উষ্ণতা হ্রাস পেলে মাইনাস হবে, তো আমাদের যা বলা থাকবে সেই হিসেবে আমরা সেই সাইন নিব, সেই জন্য আমি এখানে দুটোই লিখেছি। এবার টি এর ভ্যালু যদি আমরা নিই +273 অর্থাৎ 273 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার যদি আমাদের উষ্ণতায় হিট করা হয় কোনো গ্যাসকে, তাহলে তার আয়তন কী হবে, 273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসকে আয়তন হিট করলে 1 + এটা প্লাস আছে তার মানে প্লাস, তার মানে আসলো আমার 2 VO, অর্থাৎ কোনো গ্যাসের যে প্রাথমিক আয়তন ছিল তার আয়তনের ডবল হয়ে যাবে। তার মানে কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন তার প্রাথমিক গ্যাসের আয়তন থেকে ডবল হয়, তাহলে সেই উষ্ণতা হলো 273 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। এটা তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে, ট্রু ফলসও আসতে পারে, অত প্রমাণ করতেও আসতে পারে। এরপরে যদি আমরা বলি এই টি এর ভ্যালু -273,
টি এর ভ্যালু যদি আমরা নেই মাইনাস দুশো তিয়াত্তর তাহলে কি আসবে? টি এর ভ্যালু যদি মাইনাস দুশো তিয়াত্তর নেই তার মানে এখানে আমাদের মাইনাস আসবে। তাহলে মাইনাস আসলে কি আসবে? ওয়ান মাইনাস এখানে ওয়ান থাকছে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মিনস জিরো, তার মানে দ্যাট মিনস তার মানে হলো আমাদের ভলিউম জিরো। তার মানে ভি আমাদের আয়তন দুশো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আমার কোনো গ্যাসের আয়তন কি হতে হচ্ছে? জিরো হচ্ছে, ঠিক আছে? তাহলে এই যে উষ্ণতা, এই যে উষ্ণতা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, এই যে উষ্ণতাটাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা, কোনো গ্যাসের পরম শূন্য তাপমাত্রা। তার মানে এই উষ্ণতায় সমস্ত গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, ঠিক আছে? তো এটিকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা, এবং এটিকেই কেলভিন স্কেলে জিরো কেলভিন ধরা হয়। এই যে তাপমাত্রা মান টি ইকুয়াল টু মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, এই যে উষ্ণতা এটি সেন্টিগ্রেড স্কেলে আমাদের, সেন্টিগ্রেড স্কেলে আমাদের হচ্ছে এর ভ্যালু মাইনাস দুশো তিয়াত্তর, আর কেলভিন স্কেলে এর ভ্যালু হচ্ছে জিরো কেলভিন, জিরো কেলভিন। তো এই যে উষ্ণতা, এই দুটো উষ্ণতা সেম উষ্ণতা, এই মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাটাকে বলা হয় জিরো কেলভিন, এই উষ্ণতাটাকে বলা হয় পরম শূন্য উষ্ণতা। অর্থাৎ এই উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন জিরো হয়ে যায়। তার মানে সেন্টিগ্রেড স্কেলের সঙ্গে কেলভিন স্কেলের সম্পর্ক কী? তো সম্পর্কটা যদি বলি, তাহলে সেন্টিগ্রেড স্কেলে যদি টি হয় তাহলে কেলভিন স্কেলে সেটা হয়ে যাবে ক্যাপিটাল টি। তাহলে ক্যাপিটাল টি ইকুয়াল টু টি প্লাস টু সেভেন্টি থ্রি, ক্যাপিটাল টি ইকুয়াল টু স্মল টি প্লাস টু সেভেন্টি থ্রি। স্মল টি এটা সেন্টিগ্রেড স্কেলকে বোঝাচ্ছে, আর ক্যাপিটাল টি এটা কেলভিন স্কেলকে ইন্ডিকেট করে, ঠিক আছে? এই হলো সম্পর্ক। এই সম্পর্কটা তোমাদের মনে রাখতে হবে, কারণ এখানে ম্যাথ প্রবলেমগুলো করতে গেলে এই সম্পর্কটা ইউজ করতে হবে। তা আমরা এবার এটিকে গ্রাফে রিপ্রেজেন্ট করে দেখি। এখানে যদি তোমরা ভালো করে দেখো, এটা ভি জিরো প্লাস মাইনাস যা আছে থাক, আমরা ভি এর সঙ্গে টি এর সম্পর্ক কী সেটা বের করব। ভি এর সঙ্গে টি এর কী সম্পর্ক? তাহলে এখানে যদি ভালো করে একটু খেয়াল করা যায়, তাহলে যদি আমাদের টি বাড়ে, টি যদি বৃদ্ধি পায়, টি যদি বৃদ্ধি পায় মানে কি এটা প্লাস হবে। টি বৃদ্ধি পেলে এটা প্লাস হচ্ছে, প্লাস হচ্ছে মানে কি ভলিউম বৃদ্ধি পাচ্ছে। আবার টি যদি কমে মানে মাইনাস হচ্ছে, তাহলে টি যদি কমে তাহলে ভলিউম কী হবে? মাইনাস যদি হয় তাহলে কি ভলিউম কমে যাবে। তাহলে টি এর সঙ্গে ভি এর কী সম্পর্ক? এখানে ভি এর সঙ্গে টি এর সম্পর্ক সমানুপাতিক, ঠিক আছে? তাহলে চালচে সূত্রে থেকে আমরা কী পেলাম? ভি এর সঙ্গে টি এর কী সম্পর্ক? সমানুপাতিক সম্পর্ক। আর বয়েলের সূত্রে আমরা পেয়েছিলাম ভি এর সঙ্গে পি এর সমানুপাত ব্যস্তানুপাতিক সম্পর্ক, এটা ছিল বয়েলের সূত্রে। আর চালচে সূত্র থেকে পেলাম ভি এর সঙ্গে টি এর সমানুপাতিক সম্পর্ক। এই দুটো সম্পর্ক আমাদের পরে কাজে লাগবে, আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এরপরে আমরা এটা গ্রাফে রিপ্রেজেন্ট করে দেখব। তো এক্স এবং ওয়াই আমরা এখানে গ্রাফে বসাবো। তা আমাদের সম্পর্কটা কী ছিল? ভি টি ইকুয়াল টু ভি জিরো ওয়ান প্লাস মাইনাস টি বাই টু সেভেন্টি থ্রি। তাহলে এখানে প্রথমে বলা আছে ভি জিরো, তাহলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ভলিউম জিরো মানে কিছু ভলিউম আছে। তাহলে এই দিকটা আমরা টি টেম্পারেচার নিব, এই দিকটা আমরা ভলিউম নিব। তাহলে এটাকে একটু বাড়াবো। তাহলে এবার যদি দেখি জিরো ডিগ্রি উষ্ণতা, এই পয়েন্টের ভ্যালু কত? জিরো ডিগ্রি। তাহলে জিরো ডিগ্রি উষ্ণতা আমার কিছু ভলিউম আছে, তাহলে আমরা ধরলাম এই পর্যন্ত আমার ভলিউম রয়েছে। তাহলে এটাকে বলা হবে, তাহলে জিরো ডিগ্রি উষ্ণতায় ভি জিরো আমার এর ভলিউম রয়েছে মানে কিছু পরিমাণ আয়তন রয়েছে, সেই আয়তনের ভ্যালু কত? ভি জিরো। তাহলে জিরো ডিগ্রি উষ্ণতায় এটা আমার রয়েছে। এবার যদি আমি এর উষ্ণতা বাড়াতে থাকি, উষ্ণতা যদি বাড়াই তাহলে এটা প্লাস হবে। প্লাস হলে কি ভলিউম বা আয়তনটা কী হবে? বাড়তে থাকবে। তাহলে আয়তন যদি বাড়তে শুরু করে তাহলে আয়তন বাড়ছে, গ্রাফটা এইভাবে যাবে। আর যদি উষ্ণতা আমি এদিকে কমাই তাহলে কী হবে? আয়তন কমতে শুরু করবে। উষ্ণতা কমাই মানে কি নেগেটিভের দিকে যাই, তাহলে উষ্ণ আয়তন কী হবে? কমতে শুরু করবে। দিয়ে এই যে পয়েন্টটা, এই পয়েন্টে এসে কী হবে? আয়তন থাকবে, আর আয়তন কী হয়ে যাবে? ভি ইকুয়াল টু জিরো হয়ে যাবে। এই পয়েন্টের ভ্যালু হলো মাইনাস টু সেভেন্টি থ্রি।
ডিগ্রি সেন্টিগ্রেড। সেন্টিগ্রেড স্কেলের ভ্যালু হলো -273। তাহলে এই যে পয়েন্টটা এটাকে বলা হয় জিরো কেলভিন, এই পয়েন্টটাকে ধরা হয় জিরো কেলভিন। তাহলে এটিকেই বলা হয় পরমশূন্য উষ্ণতা। তাহলে পরমশূন্য উষ্ণতার মান তোমাদের আসতে পারবে এবং খুব ইম্পর্টেন্ট, এটা প্রায় আসে। তাহলে কেলভিন স্কেলের ভ্যালু জিরো কেলভিন, সেন্টিগ্রেড স্কেলের ভ্যালু -273 ডিগ্রি সেন্টিগ্রেড, তোমাদের এই দুটো মনে রাখতে হবে। তো চার্লস এবং বয়েলসের সূত্র দুটো আমরা জানলাম, তো এরপরে আমরা চার্লস এবং বয়েলসের সূত্র দুটো সমন্বয় করব। সমন্বয় করলে আমরা একটা নতুন সূত্র পাবো, সেই সূত্রটা আমাদের বের করতে হবে। তো এটা তোমরা করবে, কারণ এটা পরীক্ষা তোমাদের অনেক সময় এসে থাকে। তো বয়েলের সূত্র থেকে আমরা পেলাম পি ব্যস্তানুপাতিক 1/V। কখন পেলাম? যখন আমার টেম্পারেচার এবং ভর, বা এটাকে যদি আমরা মোলার অনুপাত নেই বা মোলার সংখ্যা নেই, তাহলে এন লিখলেও হবে, এন মানে অণুর সংখ্যা, তাহলে এটা অপরিবর্তিত থাকে মানে স্থির থাকে। আর চার্লস সূত্র থেকে কি পেলাম? চার্লস সূত্র থেকে পেলাম ভি সমানুপাতিক টি, ভি সমানুপাতিক টি, এই দুটো সমানুপাতিক। কখন? যখন আমার পি এবং এম এই দুটি কি থাকে? স্থির থাকবে, তখন আমরা এটা পাচ্ছি। তাহলে বয়েলের সূত্র থেকে কি পেলাম? পি ব্যস্তানুপাতিক 1/V। কখন? যখন টি এবং এম আমার স্থির। আর চার্লসের সূত্র থেকে পেলাম ভি সমানুপাতিক টি। কখন? যখন পি এবং এম আমার স্থির। তো এই দুটোকে যদি আমরা সমন্বয় করি, অর্থাৎ সমন্বয় কখন হবে, এটা যদি আমরা ভেদের নিয়ম অনুযায়ী করি, তাহলে ভেদ তোমরা অবশ্যই জানো। আমরা এটা বলতে পারবো যে ভি ব্যস্তানুপাতিক 1/P, কারণ পি ব্যস্তানুপাতিক 1/V মানে ভি ব্যস্তানুপাতিক পি, দুটোই সেম। তাহলে এই দুটো যে রাশি পেলাম, এই রাশি দুটোকে আমাকে সমন্বয় করতে হবে। সমন্বয় করব কখন? যখন টি এবং পি দুটোই স্থির থাকবে না, অপরিবর্তন হয়ে যাবে, যখন টি এবং পি দুটোই পরিবর্তন হয়। তাহলে আমরা কি পাবো? ভি টি মাল্টিপ্লাই 1/P পাবো। কখন? যখন আমার পি এবং টি পরিবর্তিত হয় এবং এম স্থির থাকে। এই সম্পর্ক কখন পাবো? যখন পি এবং টি পরিবর্তিত হবে এবং এম স্থির থাকবে, তখন এই সম্পর্কটা পাবো। তাহলে এই সম্পর্কটাকে আমরা একটু সিম্পলিফাই যদি করি, তাহলে কি পাবো? ভি টি বাই পি, এটি পেলাম। তাহলে এখানে আমরা যদি ভেদের নিয়ম অনুযায়ী কে ধরি, সমান সমান কে টি বাই পি, তাহলে গুণ করি পি টি ইকুয়াল টু পি ভি ইকুয়াল টু কে টি। তাহলে এটা হলো আমাদের সমন্বয় সূত্র, চার্লস এবং বয়েলসের সূত্রের সমন্বয় সূত্র, ঠিক আছে? তাহলে এটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে এটা থেকে আমরা পাবো পি ভি বাই টি ইকুয়াল টু কে। তার মানে কি? তিনটে রাশি, চাপ, আয়তন এবং টি তাপমাত্রা, এই তিনটে রাশির ইকুয়াল টু কে। তাহলে এই সম্পর্কটা হলো আমাদের চার্লস বয়েলসের সমন্বয় সূত্র থেকে পেলাম। তো এই সম্পর্কটা আমাদের অঙ্ক করার জন্য প্রয়োজন হবে এবং এটি আমাদের পরীক্ষায় এসে থাকে অনেক সময়, চার্লস বয়েলসের সূত্রে সমন্বয় করে দেখাও। তো তোমরা অবশ্যই এটা প্র্যাকটিস করবে বারবার করে এবং বোঝার চেষ্টা করবে। কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করব। তোমাদের জন্য একটি কোশ্চিন থাকছে, বায়ুমণ্ডলের চাপ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? সেই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে? থ্যাংক ইউ।